আমি কোনো আগন্তুক নই। আহসান হাবীব। আসমানে তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরায় বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জামরুল সাক্ষী পুবের পুকুর। তার জাকরা ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। আমি কোনো অভ্যাগত নই। ক্ষুধার কসম আমি ভিনদেশি প্রতীক নই। আমি কোনো আগন্তুক নই। আমি কোনো আগন্তুক নই। আমি ছিলাম এখানে। আমি সাপ্তাহিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকে সারা দেশে। আমি কোনো আগন্তুক নই। এই খর রুদ্র জলজ বাতাস মেঘক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। অকাল বার্ধক্যে নত কদমালি তার ক্লান্ত চোখের আধার। আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন। আমি জমিলার মার শূন্য খাকা রান্নাঘর শুকনো থালা থালা সব চিনি। সে আমাকে চেনে। হাত রাখু বইটায় লাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে দুদু নদীর কিনার। আমার অস্তিত্বে গাথা। আমি এই উদাও নদীর মুখ, এক অবুধ বালক। সামির আপন পাপন রাব্বি বুচ্চুত নেই কবিতাটা। এটা হলো আহসান হাবীবের আমি কোনো আগন্তুক নই কবিতা। কবিতার পাঠ পরিচিত হল জন্মভূমির সঙ্গে মানুষের আজীবনের সম্পর্ক। এর সব কিছুই তার মনে হয় কত চেনা, কত জানা। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে থেকে মানুষ তাই সমগ্র দেশকে আপন করে পায়। এই অনুভূতি তুলনাহীন। দেশ মানে তো শুধু চারপাশের প্রকৃতি নয়, একে আপন সত্তায় অনুভব করা। আর দেশকে অনুভব করলেই দেশের মানুষকে আপন মনে হবে আমাদের। এই কবিতায় সেই অনুভব বই আন্তরিক মমতায় সুন্দরভাবে তুলে ধরেছেন কবি। তিনি উচ্চারণ করেছেন তিনি কোনো আগন্তুক নন। তিনি যেমন ওই আসমান জমিনের ফুল জোনাকি পুকুর মাছরাঙাকে চেনে, তেমনি তারাও তাকে চেনে। পাখি কার্তিকের ধান কিংবা শুধু শিশির নই, তিনি এই জনপদের মানুষকেও ভালোভাবে চেনেন। তিনি কদমালি জমিলার মার মতো মানুষের চিরচেনা স্বজন। কবি অনুভব করেন যে লাঙ্গল জমিতে ফসল ফলায়, সেই লাঙ্গল আর মাটির গন্ধ লেগে আছে তার হাতে শরীরে। ধান খেতে আর দুদু নদীর কিনার, অর্থাৎ এই গ্রামীণ জনপদের সঙ্গে তার জীবন বাঁধা। এই হচ্ছে তার অস্তিত্ব, এই হচ্ছে মানব জীবন। জন্মভূমির সঙ্গে সে মানুষ গভীরভাবে সম্পর্কিত।